আরেকজনে কিনছে এত ময়না কিনে 7,000 টাকা। এটা কিনছে আমরা যাবো ও একবার যদি বোঝে যে আপনি ফেলে বিরক্ত করেন না তাহলে কেমন মানে ঠুকর দিবে। ওর কাঁধে দিয়ে আমি ভিডিও করাবো হয়েছে। আচ্ছা তো পানি টানি খাওয়ানো। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই ভালো আছে। আজকে হচ্ছে 11 নভেম্বর 2022 শুক্রবার। আমি চলে এসেছি মিরপুর 1 পাখিরহাটে। মিরপুর 1 পাখিরহাট প্রতি শুক্রবার সকাল 7টা থেকে বৈকাল 4টা-5টা পর্যন্ত বসে থাকে। আজকে আমি যে সময় অবস্থান করতেছি এটা হচ্ছে নামাজের পরপরই 2টা থেকে 3টার সময়ের মধ্যে। তো আপনারা যারা এই শুক্রবারে পাখির হাট দেখতে চান বা পাখিরহাটে পাখি হেঁটে এসে দেখে শুনে পাখি কিনতে পারেন, জুম্মার নামাজের কারণে হয়তো বা যারা জুম্মার নামাজের আগে আসতে পারেন না, তারা জুম্মার নামাজ পড়ার পরও মিরপুর 1 পাখিরহাটে আসতে পারেন। কারণ মিরপুর 1 পাখিরহাট নামাজের পরও 2:30 থেকে 3টা-4টা পর্যন্ত বসে থাকে। তো আজকের হাটে যে সকল পাখি আসছে তাদের দাম এবং মিউটেশন সম্পর্কে আপনাদের জানানোর চেষ্টা করব। আর আরেকটি কথা, আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন যাতে নিত্য নতুন আপডেটগুলো আপনাদের কাছে পৌঁছাইতে পারে। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে একটা ব্যতিক্রম ধর্মী একটা ঘুঘু পাখি। এটাকে অনেক ক্যাপ ডগ বলে না ভাই? জি ভাই। আচ্ছা, এই ক্যাপ ডগ ঘুঘুটা কি রানিং ভাইয়া? রানিং, একদম ডিম বাচ্চা করা ভাই। একদম ডিম বাচ্চা করা। আচ্ছা, এই পাখিটার প্রাইস কেমন? প্রাইস হলো 8,000 টাকা জোড়া। এই ঘুঘু পাখির জোড়াটার দাম চা হচ্ছে 8,000 টাকা। আচ্ছা ভাইয়া, এই পাখিটা কি অনেক আগে অনেক দাম ছিল? হ্যাঁ, অনেক আগে বেশি দাম ছিল, মাঝখানে আবার একটু কমও ছিল। মাঝখানে একটু কমও ছিল, এখন আবার একটু এখন মোটামুটি ভালো, কারণ রেয়ার তো পাওয়া যাচ্ছে না। আচ্ছা, এই পাখিটাকে যত আপনারা পাবেন না। যারা চাচ্ছিলেন যে আমি এক জোড়া ক্যাপ ডগ ঘুঘু পালবো, তারা এই পাখিটা নিতে পারবেন। তো ভাই আপনার ফোন নাম্বারটা বলেন। 01718 01718 38 38 78 78 68 68। ভাইয়ের নাম হচ্ছে বশির। বশির ভাইকে মিরপুর 1 নম্বর পাখিরহাটে নিয়মিত পাবেন। আপনারা এই কোনায় বসে। আপনারা আমার ভিডিও দেখে যদি আমার চ্যানেলের নাম বলেন, ভাই অবশ্যই কিছুটা অনার করবে। অবশ্যই। আচ্ছা ভাইয়া, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাইয়া। ওয়ালাইকুম আসসালাম। ভাইয়া, এখানে ককাটেলের বেবি দেখতে পাচ্ছি। আমি এ পর্যন্ত যতগুলো ভিডিও করছি, ততগুলো ভিডিওর ভেতরে সবচেয়ে ভালো বেবি আপনার কাছে দেখতে পাচ্ছি। একদম ফুল ফ্রেশ, আপনারাও দেখতে পাচ্ছেন দর্শক, একদম অনেক সুন্দর। তো ভাই, এটার বয়স কত দিন? এটা ভাই এটার বয়স হচ্ছে 1 মাসের কাছাকাছি। 1 থেকে 1 মাসের ভিতরে। 1 মাসের কাছাকাছি। তো ভাই, বেবিগুলোর দাম কত করে চাচ্ছিলেন? ভাই বেবিগুলো 2500 করে। বেবিগুলো 2500 টাকা। এটা কি ভাই ফিক্স? অল্প কিছু কম করা যায়। অল্প কিছু অনার করা যাবে, কেউ যদি দুটোই নেয় তাহলে কিছুটা অনার করা যাবে। তো ভাই আপনার ফোন নাম্বারটা বলেন। 016 016 33 00 00 64 64 10। 10। আচ্ছা ভাইয়া, ধন্যবাদ। আচ্ছা, এই পাশে 3টা টেম আছে। আচ্ছা, ভাইয়ের কাছে আরও এছাড়াও এই বেবি সহ আরও কিছু 3টা পাখি রয়েছে, 3টা ককাটেল। ভাই এটাকে কি ককাটেল বলে? এটা হচ্ছে ভাই লুটিনো পাল। লটিনো পাল। এই ছোট ছোট মানে ফোটা ফোটা হলে এটাকে লটিনো পাল বলে। আচ্ছা, লটিনো পালটা বয়স কতদিন এটা? ভাই এটা 2 মাসের একটু বেশি, এটা টেম করা। 2 মাসের একটু বেশি। এটা হচ্ছে টেম করা পাখি। কত চাচ্ছিলেন এটা? ভাই এটা এই দুইটা হলো ভাই 3000 করে। এই দুইটা, এটার সাথে এটা হচ্ছে জোড়া, 3000 টাকা পার পিস। হ্যাঁ, এটা টেম করা। দুইটাই টেম করা। টেম একটা গ্রে আছে। টেম গে রয়েছে। গ্রেটা কত চাচ্ছিলেন? টেম গ্রেটা 2000, এটা 4 মাস প্লাস বয়স। এই টেম গ্রেটা হচ্ছে 4 মাস প্লাস বয়স। আচ্ছা, ফুল টেম। আচ্ছা, ভাইয়ের নাম্বারটা একটু আগে বলা হয়েছে। আপনারা যারা পাখি নেবেন খুব দ্রুত ভাইয়ের সাথে যোগাযোগ করে পাখিগুলো কিনতে পারবেন। আচ্ছা ভাইয়া, ধন্যবাদ।
মরিয়ম কথা বলো। মরিয়াম মরিয়াম মিঠিউ আরেকজনের দিয়েছে এত ময়না কি মেয়ের 7,000 টাকা এটা ও একবার যদি বোঝে যে আপনি ফ্রেন্ড অনেক, তাইলে আরো আপনাকে বাইট করবে না, কিচ্ছু বলবে না। নাক কানের ফুলটা খুলে দিচ্ছে। ভাই ওই মিয়া কথা বল, কত দিবেন তাই কন? 15,000 দেন। কত দিবেন, কত দিবেন তাই কন? ভাই আপনার কাছে অনেকগুলো আছে আমি জানি, কত দিবেন তাই কন? 10,000 টাকা। 10,000-এর বাড়ি সেই শুরুর থেকে, না হলে 5টা। আপনি বাসায় যাই তো বলেছিলেন মনে হয় 10। হ্যাঁ না রে ভাই, কামড় মারবে না, আপনি ভিতর দিয়ে নেন, আপনি ভিতর দিয়ে নেন না, আপনার বিন্দু মাত্র কামড় মারবে না। কিন্তু কথা বলতে যাই আপনি যদি বিরক্ত করেন না, তাহলে কামড় মানে ঠুকর দিবে। ওর কাঁধে দিয়ে আমি ভিডিও করাবো, হয়েছে। ভাই কাঠবাদাম কথা নিতে পারো না, আসতে হাতে দাঁড়ান 1 মিনিট, আসতে দিন। ভিডিও করেন। হ্যাঁ মিঠু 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 ওয়াও ওয়াও ওয়াও, ম্যাও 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 ম্যাও, এই যে ম্যাও, মিঠু মিঠু, ভাইয়ের দিকে মনোযোগ আছে। মিঠু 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 আমার পোলার সাথে ভাই অসম্ভব কথা বলে। আমার পোলা যতক্ষণ থাকবে মাথা ছোট করবে না, যতক্ষণ খাতার সামনে থাকে। 10,000 হলে আমার বাসা লিয়ে যান, আমি 8 কাছে বাসা যান, 8 বজে থেকে রাখবেন। আপনি ভিডিও নেন না চ্যানেলে দেওয়ার জন্য? নিলাম তো। তো আমার নাম্বার নিলেন না তো। মিঠু ময়না ময়না
না ময়না রাখ। ময়না মিঠু, মেয়ে মিঠু, মেয়ে ময়না, ঠিক আছে। ওয়াও ওয়াও ওয়াও। তারপর হচ্ছে অ্যাম্বুলেন্সের শব্দ, কলিং বেলের শব্দ, আবার হচ্ছে মোরগের শব্দ, ঠিক আছে। মোরগ কিভাবে ডাকে, ও খুব বিরক্ত ভাই, ফুল টেম অ্যান্ড টকিং। ওরে আমি আসসালামু আলাইকুম রহিম ভাই। ওয়ালাইকুম আসসালাম ভাই। ভাই কেমন আছেন ভাই? এই তো ভাই আলহামদুলিল্লাহ। আজকে আপনার তো কালেকশনে অনেক পাখি, অনেক টেম পাখি না? তা তো এখন তো আসছেন, আরো পাখি ছিল, সকালে তো সেল হয়ে গেছে। সকালে সেল হয়ে গেছে। আমি একদম হাটের শেষ মুহূর্তে চলে এসেছি। তারপরও ভাইয়ের কাছে এতগুলো কালেকশন আছে। যারা টেম করার জন্য বেবি খুঁজতেছিলেন, টেম সাইজ বেবি, তাদের জন্য মূলত আমার রহিম ভাইয়ের এই কালেকশনগুলো। তো ভাই এখানে কোন সাইজের বেবিগুলো কত করে দাম রাখতে এটা চাচ্ছেন? হচ্ছে পাইনাপেল ডাবল রেড ফ্যাক্টর, গোলাপ থেকে পাইনাপেল কোনুর ডাবল রেড ফ্যাক্টর। রেড পর্যন্ত লাল। আচ্ছা, এটা ডাবল দাম হচ্ছে 5000 টাকা। 5000 টাকা। এটার বয়স কেমন হয়েছে? এটা বয়স 28 দিন। বয়স হচ্ছে 28 দিন। আচ্ছা, মেল। আর যেগুলো আছে ভাইয়া? আর যেগুলো আছে যে এখানে হচ্ছে গ্রিন চেক কোনো, এটা গ্রিন চিক কোনুর। হ্যাঁ এটা কি দাম ডাবল? হচ্ছে 5000 টাকা। এটার দাম হচ্ছে 5000 টাকা। এগুলো সব পাইনাপেল কোনো, এসবও হচ্ছে পাইনাপেল কোনুর। সবগুলো পাইনাপেলের বেবি। সবগুলো কি ডাবল রেড ফ্যাক্টর? হ্যাঁ সব ডাবল রেড ফ্যাক্টর। সবগুলো হচ্ছে ডাবল রেড ফ্যাক্টর, দেখতে পাচ্ছেন অনেকগুলো ডাবল রেড ফ্যাক্টর। তো ভাই এগুলো কত করে দাম চাচ্ছিলেন? যদি ছোটগুলো কেউ নেয় তাহলে 4000 টাকা ফিক্স। যদি ছোটগুলা কেউ নেয়, ছোটগুলা 3 ছোট পিস তিনটা আছে, আছে, এগুলো 4000 টাকা। 4000 টাকা ফিক্স। হ্যাঁ বাকিগুলো আর 5000 টাকা। বাকিগুলো হচ্ছে 5000 টাকা পার পিস দাম। আর একটা ককাটেলের বেবি দেখতে পাচ্ছি। ককাটেল এটা 2500 টাকা। ককাটেলটা হচ্ছে 2500 টাকা। এটা কি এখন হ্যান্ড ফিডিং করাইতে হ্যাঁ হয়? হ্যাঁ ঠিক আছে। হ্যান্ড ফিডিং করাইতে হয়। আচ্ছা, আর এখানে আপনার হচ্ছে একটা লরি দেখতে পাচ্ছিলাম, ডাবল রেড ফ্যাক্টর না ভাই? এটা হ্যাঁ ডাবল রেড। ডাবল রেড ফ্যাক্টর। কতদিন বয়স এটা? এটা 7 মাস এটা বয়স হচ্ছে 7 মাস। ফুল টেল। একদম ফুল টেম। আচ্ছা, নিজে নিজে খেতে পারে? হ্যাঁ নিজে নিজে খায়, এটা নেকচারও খায়, সিড মিক্সও খায়। সিড মিক্সও খায়, আবার নেকচারও খায়। নেকচারও খায়। আচ্ছা, কত দাম চাচ্ছিলেন এটা? এটা দামটা হচ্ছে 14000 টাকা। এটার দামটা হচ্ছে এক পিস পাখির দামে হচ্ছে 14000 টাকা। আর ককাটেল জোড়াটা? ককাটেল জোড়াটা 9000 টাকা, দুটোটাই টেল। ককাটেল জোড়াটা হচ্ছে 9000 টাকা, দুটোটাই টেম। এরা কি ডিম বাচ্চা করছে ভাই এর আগে? একবার একবার ডিম বাচ্চা করছে, মাস্টার পেয়ার। 9000 টাকা চাচ্ছিলেন। আর হচ্ছে ভাইয়ের কাছে কি 3টা ডায়মন্ড ডব রয়েছে? এটা ফ্যামিলি প্যাকেজ 2000 টাকা। ফ্যামিলি প্যাকেজ, প্যারেন্টস সহ একটা বাচ্চা। কত দাম ভাই? 2000 টাকা। 2000 টাকা ফ্যামিলি প্যাকেজ, 2000 টাকা। তো ভাই আপনার ফোন নাম্বারটা বলেন। 0167 0167 22 22 63 63 796 796। ভাইয়ের লোকেশন? পুরান টাকা। ভাইয়ের লোকেশন হচ্ছে পুরান ঢাকা। আচ্ছা ভাইয়া, ধন্যবাদ। ভাই ওয়ালাইকুম সালাম। কেমন আছেন ভাই? ভালো আছি। আজকে তো মাশাআল্লাহ আপনি অনেক পাখি নিয়ে আসছেন, তার মধ্যে একটা হচ্ছে সুপার টেম পাখি। সুপার টেন। আচ্ছা, বয়স কতদিন এটার? 2.5 বছর। 2.5 বছর বয়স। এটা কি লাভবার্ড এটা? আপনার পিস পেস ফিশ ফেস, মেল না ফিমেল এটা? ফিমেল। ফিমেল। এর সাথে কি মেল আছে? এর সাথে মেল হবে না। এর সাথে মেল হবে না, এই একটাই এটা full সুপার tame। টেম পাখি। তো ভাই এটার দাম কত চাচ্ছিলেন? 6000 টাকা। 6000 টাকা। আচ্ছা ভাই, আপনার আছে আরও কিছু পাখি আছে, সেই পাখিগুলো দেখানোর চেষ্টা করি। আচ্ছা, এখানে একটা কি বলে এটাকে, নাম কি বলে? এটা লটিনো ইংলিশ বাজিগর। আসলে এই লটিনো ইংলিশ বাজিগর আমি কম দেখছি, এই জন্য আসলে চিনতে পারতেছি না, বাট এটা লটিনোটা জানি। তো ভাই এটার কয়বার ডিম বাচ্চা করছে এটা? এই পেয়ারটা হচ্ছে 3বার ডিম বাচ্চা করছে। এখানে আরেকটা লটিনো আছে, সেম ইংলিশ পেয়ার। এই পেয়ারটাও করছে কয়বার? 3বার 2বার ডিম বাচ্চা করছে। আচ্ছা, আর এখানে আছে 3টা। এখানে যে 3টা আছে, এই 3টাই হচ্ছে মেল। মেলগুলা কত করে চাচ্ছিলেন ভাইয়া? 3500 টাকা পার পিস। আর এখানে একজোড়া লটিনো, আর এখানে একজোড়া লটিনো। 10000 ওটা ভালো আছে। এটা হচ্ছে 10000 টাকা, 3বার ডিম বাচ্চা করা। আর এটা হচ্ছে 2বার ডিম বাচ্চা করা, এটা হচ্ছে 12000 টাকা। আচ্ছা, আর এখানে বিভিন্ন মিউটেশনের কিছু বাজিগর পাখি দেখতে হবে। এখান থেকে যে কোনো পেয়ার বাজিগর নেবে, সেই বাজিগরটা মেল ফিমেল মিলিয়ে দেবেন ভাই, না মেল ফিমেল মিলিয়ে দেবে 1500 টাকা পার পেয়ার। আচ্ছা, এখানে 3টা লাভবার দেখতে পাচ্ছিলাম। আপনার ব্লুটা হলো কি মাস্টার পেয়ার, এটা বেবি সহকারে আছে। মানে ফ্যামিলি প্যাকেজ, একটা বেবি সহ ফ্যামিলি প্যাকেজ। এটার দাম কত চাচ্ছিলেন? এটা হলো কি আপনার 8500 টাকা। 8500 টাকা চাচ্ছিলেন। আর এখানে ভাই একটা কালো লাভবার্ড আছে। এটা ব্ল্যাক হেড, আর একটা হলো লটিনো ফিশার। একটা লটিনো ফিশার, আর একটা হচ্ছে ব্ল্যাক হেড। হ্যাঁ। তো কোনটার কি দাম, কেমন দাম এটা চাইছে? হলো 12000 টাকা, ফিশারটা হলো 8000 টাকা। ব্ল্যাক হেডটা হচ্ছে 12000 টাকা, ফিশারটা আর ফিশারটা হচ্ছে 8000 টাকা।
আচ্ছা, এখানে একটা ককাটেল মেল দেখতে পাচ্ছিলাম। মেয়েটা ভাইয়া পড়বে 3500 টাকা। আচ্ছা, আর এই পাশে আর একটা এটা ভাইয়া 6500 টাকা। এটা মেল না ফিমেল? এটা হচ্ছে মেল। এর মিউটেশনটা কি? আপনার লোটিনো পাইট বলা হয়। লোটিনো পাইট বলা হয়। আচ্ছা, এই পাশে একটা লোটিনোর সাথে গ্রে ককাটেল আছে। লোটিনোটা হলো ফিমেল, গ্রেটা হলো মেল। গ্রেটা হলো মেল। এই জোড়াটা কত? অ্যালবিনো পাইট। তো দাম কত চাচ্ছিলেন এটা? 12,000। এটার দাম চাচ্ছিলেন 12,000 টাকা। এটা কয়বার ডিম বাচ্চা করছে ভাইয়া? এটা 2বার ডিম বাচ্চা করা। এই হচ্ছে আমাদের সোহেল ভাইয়ের আজকের পাখির হাটের কালেকশন। যারা নিতে চাচ্ছেন ভাইয়ের সাথে যোগাযোগ করে পাখিগুলো কিনতে পারবেন। তো ভাই আপনার ফোন নাম্বারটা বলেন। 0191 0191 4291 4291 297। 297। ভাইয়ের লোকেশন হচ্ছে মুগদা কমলাপুর। আচ্ছা ভাইয়া, ধন্যবাদ। আসসালামু আলাইকুম। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে এক জোড়া কনুর পাখি। কি কনুর এটা বলে ভাইয়া? এটা হচ্ছে গ্রিন চেক কোনোর, বয়স 5 মাস, ফুল টেম দুইটাই। দুইটা ফুল টেম? হ্যাঁ, দুইটার দাম চাচ্ছে 15,000। আচ্ছা, এরা কি এর আগে ডিম বাচ্চা না করছিল? না, এটা বয়স 5 মাস। বয়স 5 মাস, মানে এরা 1 বছরের কাছাকাছি হলে ডিম বাচ্চা করবে। আচ্ছা, দাম চাচ্ছিলেন 15,000 টাকা। আর নিচে যান, দেখেন নিচে আছে অ্যালবিনো। অ্যালবিনোগুলো জোড়া হচ্ছে 8,000 টাকা করে, ফুল টেম। এটা অ্যালবিনো না লোটিনো? ও সরি, এটা হলো অ্যালবিনো। আচ্ছা, লোটিনো বাজিগর না, লোটিনো ককাটেল 8,000 টাকা জোড়া চাচ্ছিলেন। ফুল টেম কিন্তু একদম ফুল টেম। আর এই জায়গায় যে গ্রেগুলো রয়েছে না, আর যে গ্রেগুলো রয়েছে এইগুলো 6,000 টাকা করে জোড়া। এগুলো হচ্ছে এখান থেকে যে জোড়াটাই নেন, জোড়ার প্রতি 6,000 টাকা দাম। ফুল টেম, এগুলো টেম। এগুলো হচ্ছে ফুল টেম। আচ্ছা, টেম এই জন্যই তো দাম মূলত বেশি। যারা নেবে তাদেরকে তো আপনি টেম পাখি দেখে দিতে পারবেন। অবশ্যই দেখে নেবে, টেম পাখি কামড় দিবে না হাতে। আচ্ছা ভাইয়া, তো আপনার ফোন নাম্বারটা বলেন। 017 017 94 94 50 50 1337। 1337। ভাইয়ের লোকেশন? মিরপুর 1 নম্বর। ভাইয়ের লোকেশন হচ্ছে মিরপুর 1 নম্বর। আসসালামু আলাইকুম আদনান ভাই, কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভাই। আপনার এখানে যে একটা টেম পাখি দেখতে পাচ্ছি, টেম ককাটেল, এটা কি ককাটেল? এটা গ্রে ককাটেল, একদম ফুল টেম। আচ্ছা, বয়স কতদিন এটা? এটা প্রায় 2 মাসের মতো। 2 মাসের মতো, সেলফি, নিজে খেতে পারে। দাম কত চাচ্ছিলেন? এটা একদম 2500। এটার দাম চাওয়া হচ্ছে একদম 2500 টাকা। আচ্ছা, আর এখানে কিছু ভালো মানের ককাটেলের বেবি দেখতে পাচ্ছিলাম। অ্যালবিনোর বেবি থেকে আপনার আসছে। অ্যালবিনো, এটার মিউটেশনটা কি? মেডিসিনটা হচ্ছে এটা পার্ল বলা যায়। অ্যালবিনো পাল, অ্যালবিনো থেকে আসছে পাল। আচ্ছা, এই বেবিগুলো কত করে দাম চাচ্ছিলেন? এইটা চাচ্ছি আপনার 3500 টাকা। এটাতে এক পিসের দাম চাওয়া হচ্ছে 3500 টাকা। আর এই হোয়াইট ফেস এগুলো চাচ্ছি 2500 টাকা। হোয়াইট পেস এটার দাম চাওয়া হচ্ছে 2500 টাকা। 2500 টাকা। আচ্ছা, আর আরেকটা বেবি আছে, এটাও সেম বেবি, 2500 টাকা। আচ্ছা, এখানে একটা লাভবার্ডের জোড়া দেখতে পাচ্ছিলাম। এটা হচ্ছে ক্রিমিনো কি? ফিশ পেস। ফিশ ফেসের মধ্যে রেড আই আর কি। ফিশ পেসের মধ্যে রেড আই। এটা পড়বে আপনার 7,000 টাকা। এই পেয়ারটার দাম পড়বে 7,000 টাকা। আচ্ছা, নিচে এক জোড়া বাজরি আছে, এগুলো 500 টাকা করে পিস। এখানে যে 3টে বাজিগর রয়েছে, একটা অ্যালবিনো, একটা লোটিনো আর একটা মিক্স, এগুলো হচ্ছে 500 টাকা পার পিস। আচ্ছা, এখানে একটা ডায়মন্ড ডব দেখতে পাচ্ছি। আর ডায়মন্ড হোয়াইট হচ্ছে ব্রিলিয়ান্ট হোয়াইট বলে এটাকে। ব্রিলিয়ান্ট হোয়াইট, এটা 2500 টাকা জোড়া। এটা পুরো 2500 টাকা জোড়া। আচ্ছা, এখানে আছে লাভবার্ড অরেঞ্জ হেড অফলাইন। অরেঞ্জ হেড অফলাইন, এটা পড়বে আপনার জোড়া 4500 টাকা। এটা জোড়া পড়বে 4500 টাকা। এখানে হচ্ছে আপনার পাইনাপেল কোন? এটা হচ্ছে আপনার রেড ফ্যাক্টর আর কি। এটা হচ্ছে রেড ফ্যাক্টর, ডাবল রেড ফ্যাক্টর। এটা কি ডিম বাচ্চা করছে এর আগে? জি ডিম বাচ্চা করা। এটা পড়বে ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার, 16,000 টাকা চাচ্ছিলেন। আচ্ছা, এখানে হচ্ছে জাভা, জাভাগুলো আপনার 4000 টাকা করে। জাভাগুলো হচ্ছে 4000 টাকা জোড়া কন। আচ্ছা, আর এইখানে পেয়ারগুলো আছে প্রতি পিস লাভবার্ডগুলো 3000 টাকা করে রাখা। এখানে প্রতি পিস লাভবার্ডগুলো হচ্ছে 3000 টাকা পার পিস। এখানে একটা ব্যতিক্রম ধর্মী একটা দেখতে পাচ্ছিলাম লাভবার্ড, আপনার অফলাইনের মধ্যে পাইট। আচ্ছা, তো এটাও হচ্ছে ওই সেম দাম। আচ্ছা, তো এখানে কিছু লাভবার্ড রয়েছে, এগুলো হচ্ছে ডায়মন্ড ডগ। এগুলো হচ্ছে ডায়মন্ড ডগ। ডায়মন্ড ডগগুলো রাখা যাবে জোড়া 1200 টাকা একদম। জোড়া 1200 টাকা একদম। তো এগুলো কি ডিম বাচ্চা করছে না? রানিং ডিম বাচ্চা করা রানিং পাখি, 1200 টাকা জোড়া যাচ্ছে। আচ্ছা, আর এখানে এক জোড়া ককাটেল দেখতে পাচ্ছি, এটা রানিং পেয়ার। এটা লোটিনো,
এটা লটিনো জোড়া, এটা কি ডিম বাচ্চা করছে এর আগে? ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার। এই ছেলেটা কি মল্টিং এর ভিতরে আছে? মেয়েটা হচ্ছে মল্টিং এর ভিতরে আছে, মল্টিং প্রায় শেষ। তো কত দাম চাচ্ছিলেন ভাইয়া এটা? এইটা চাচ্ছিলাম 9000 টাকা। এটা দাম চাচ্ছিলেন 9000 টাকা। তো ভাই আপনার ফোন নাম্বারটা বলবেন একটু। 0156 848 1551। 1551। ভাইয়ের লোকেশন হচ্ছে ইস্টার্ন হাউজিং মিরপুর। আচ্ছা ভাইয়া, ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন মিরপুর এক পাখিরহাটের একটা সুইট বয়। বাবু নাম কি তোমার? সাকিব আল হাসান, বাংলাদেশের অলরাউন্ডার না সুপার টেম পাখির জন্য অলরাউন্ডার। আচ্ছা, এই পাখিটার বয়স কতদিন বাবু? এটা এই বৈশাখের বাচ্চা, তার মানে পর কেটে দিছো তুমি? পর কেটে টেম করছো? আচ্ছা, ছেলে না মেয়ে হবে এটা? এটা মেয়ে হবে, মেয়ে পাখি। আচ্ছা, দাম কত চাচ্ছিল এটা? 4000 টাকা। কথা বলতে পারে? কথা বলতে পারে না। আচ্ছা, তোমার ফোন নাম্বারটা বলো। 01923 80901088। তোমার লোকেশন? তোমার লোকেশন হচ্ছে মিরপুর এক পাখিরহাট। আসসালামু আলাইকুম আপু। আপু, এখানে একটা টিয়া পাখি দেখতে পাচ্ছি, এটাকে লটিনো কি বলা হয়? এটা হচ্ছে বাটার কাপ রিং নেক। তো দাম কত চাচ্ছিলেন এটার? এটার এক পিসের দাম চাই হচ্ছে 18000 টাকা। এটা মেল না ফিমেল? এটা হচ্ছে ফিমেল। আর যার কাছে বাটার কাপ মেল আছে সেই পাখিটা নিলে বেশি উপকৃত হবে। আচ্ছা, তো কেউ যদি নেয় আপা, আমার চ্যানেল থেকে যদি কেউ আসে, কিছুটা অনার করতে পারবেন। আচ্ছা, নিচে আরেক জোড়া ককাটেল দেখতে পাচ্ছি। এই ককাটেলের জোড়াটা হচ্ছে 8000 টাকা। আচ্ছা, নিচে একটা সিঙ্গেল গ্রে ককাটেল দেখতে পাচ্ছি। এই ককাটেলটার দাম হচ্ছে মাত্র 3000 টাকা। আচ্ছা, এই পাশে আরো এক জোড়া ককাটেল দেখতে পাচ্ছিলাম আপা, এটাও দাম হচ্ছে 8000 টাকা। এটাকে ডিম বাচ্চা করছে আপা? আচ্ছা, ব্রিডিং পেয়ার। আচ্ছা, এখানে হচ্ছে একটা রেনবো লরি আছে। আচ্ছা, এখানে একটা রেনবো লরি আছে। লরিটার বয়স কত? 5 মাস প্লাস। দাম কত চাচ্ছিলেন আপা এটা? 16000 টাকা। এটা কি টেম আপু? সুপার টেম, ফ্লাইং টেম। এটা কি কথা বলতে পারে কোনো কিছু? কথা বলতে পারে না, বাট কথা বলাইলে বলবে। তো আপু, আপনার ফোন নাম্বারটা বলেন। 01811 727291। আপার লোকেশন? আপার লোকেশন হচ্ছে মিরপুর 7। আসসালামু আলাইকুম ভাইয়া। এখানে যে ককাটেলের বেবিগুলো দেখতে পাচ্ছি, তো ভাই ককাটেলের বেবিগুলোর বয়স কতদিন করে? এই তিনটা আছে আপনার 45 দিন। এই তিনটা আছে 45 দিন করে বয়স। এই দুইটা আছে আপনার 32-33 দিন। এই দুইটা হচ্ছে 32-33 দিন। এটা হচ্ছে আপনার, এটা 25 দিন, এটা 28 দিন। 25 দিন, এটা 28 দিন। তো ভাইয়া কোনটার কি কেমন দাম চাচ্ছিলেন? এগুলো এই দুইটা চাচ্ছি 2500 করে। সবচেয়ে কম বয়স যে দুইটা, সেটা 2500 টাকা করে। আচ্ছা, তারপর হচ্ছে এটা, আর এটার দাম কত চাচ্ছিলেন? এই দুটো চাচ্ছি 3.5 করে। এই দুটা বেবি 3.5 করে দাম চাচ্ছিলেন ভাইয়া। আর এখানে যে তিনটা একদম লটিনো আছে ভাই, এই তিনটা হচ্ছে আপনার 3000 করে। এই তিনটা হচ্ছে 3000 টাকা পার পিস। তো ভাই আপনার ফোন নাম্বারটা বলেন। 0181 5656 056 056। আচ্ছা ভাইয়া, ধন্যবাদ। মিজান ভাই, আপনার কাছে তো ভাই ককাটেলের অনেকগুলো বেবি রয়েছে। আপনার তো বেবি মনে হয় শেষ হবে না এই সিজনে? শেষ হবে কি? 12 মাসও শেষ হবে না। ভাই একজন ছোটোখাটো খামারি। ভাইয়ের খামার থেকে উৎপাদিত এই পাখিগুলো একদম অসাম কালেকশন ভাইয়ের আর কি। এখানে লটিনো রেড আই, এই যে দেখতে পাচ্ছেন লটিনো রেড আই, এর সাথে আর একটা রেড আই আছে, গ্রে আছে, ফন আছে। তো কোনটার কত কি করে দাম চাচ্ছিলেন ভাইয়া? ফোনটা 1800 টাকা, ফনটা হচ্ছে 1800 টাকা, আর গ্রেডা হচ্ছে 1500 টাকা। গ্রেটা হচ্ছে 1500 টাকা। আর লুটিনো হচ্ছে আপনি দেখেন মাশাআল্লাহ, সাইজ গ্রোথ অনেক ভালো। এটা হচ্ছে আপনার 2500 টাকা। সাইজ দেখেন একদম মাশাআল্লাহ, অনেক বড় সাইজ, বিগ সাইজ। এগুলো কত করে চাচ্ছিলেন?
এগুলো হচ্ছে 2500 টাকা পার পিস। আচ্ছা, আর যদি কেউ জোড়া নেয় ভাইয়া 2500 রাখা যাবে ভাই। 2500 করে রাখা যায়, 2500 টাকা পার পিস। ছোট এক জোড়া আছে, এটা আপনার 4.5 রাখা যাবে। এই ছোট যেটা আছে, ছোটটা হচ্ছে এক জোড়া যদি কেউ নেয় তাহলে 4500 টাকা রাখা যাবে। আচ্ছা, আর এই পাশে আপনার একটা হচ্ছে, এইটা আছে, এই পাশে ভাইয়ের এক জোড়া লটিনো বাজিগর রয়েছে, লটিনো রেড আই। আচ্ছা, এটার দাম কত চাচ্ছিলেন? এটা পড়বে আপনার দেয়া, এটা জোড়া পড়বে 1500 টাকা। এই যে অফলাইনের যেটা টেম আছে, অফলাইনের একটা লাভ বার্ড আছে, টেম দুইটাই হচ্ছে টেম, 4 মাস বয়স, 4 মাস বয়স। তো দাম কত চাচ্ছিলেন ভাইয়া? এটা আপনার পড়বে দেয়া 5000। পড়বে যা 5000 টাকা। তো ভাইয়া আপনার ফোন নাম্বারটা বলেন। 01617 01617 06 07 51। ভাইয়ের নাম হচ্ছে মিজান, আর লোকেশন হচ্ছে, ভাইয়ের লোকেশন হচ্ছে মিরপুর রূপনগর আবাসিক। আচ্ছা ভাইয়া, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাইয়া। ভাইয়া, এখানে যে ফিন্সগুলো দেখতে পাচ্ছিলাম, গোল্ডেন ফিন্স না? আচ্ছা, এখানে যে ফিন্সগুলো দেখতে পাচ্ছিলাম, এই ফিন্সগুলো কত করে টাকা জোড়া? ইয়েলো যেটা, ইয়েলো রানিং যেটা, সেটা 5000 টাকা জোড়া। আচ্ছা, তারপরে এই পাশে গ্রিন রয়েছে, এই গ্রিন জোড়াটা, এইখানে যে গ্রিন জোড়াগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে 4000 টাকা জোড়া। আচ্ছা, আর এই পাশে আউল ফিন্স দেখতে পাচ্ছিলাম, আউল ফিন্সটা হচ্ছে 3000 টাকা জোড়া। আচ্ছা, আউল ফিন্সের সাথে আরও এক প্রকার আছে, এটা কি, এটা কি বলে? গ্রে, আর একটা হচ্ছে ফন। এই জোড়াটা কত চাচ্ছিলেন? এটাও 3000 টাকা। আচ্ছা, এই পাশে কিছু ফিন্স দেখতে পাচ্ছিলাম, এই পাশে গ্রিনটা আপনার 4000 টাকা, গ্রিনটা হচ্ছে 4000 টাকা, আর গ্রিনের বাইরে যেটা ইয়েলোটা 5000। এখানে যে ইয়েলোটা দেখতে পাচ্ছেন, এই ইয়েলো জোড়াটা হচ্ছে 5000 টাকা। একটা সিঙ্গেল আছে, সেটা সিঙ্গেল হচ্ছে আপনার 2000 টাকা, সিঙ্গেলটা হচ্ছে এক পিস 2000 টাকা। আর এখানে এক জোড়া জাবা দেখতে পাচ্ছিলাম, ফুল রানিং ডিম বাচ্চা গ্যারান্টি আছে, ফুল রানিং। কত চাচ্ছিলেন এটা? 3000 টাকা। তো ভাইয়া, আপনার ফোন নাম্বারটা বলেন। 01671 55 33 80। ভাইয়ের লোকেশান? ভাইয়ের লোকেশান হচ্ছে মিরপুর 60 ফিট। আচ্ছা ভাইয়া, ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো পাইনাপেল কনুর না গ্রিন চিক কনুর ভাইয়া? এটা আচ্ছা, গ্রিন চিক কনুর আছে, আর হচ্ছে ইয়েলো সাইডেড কনুর। আচ্ছা ভাইয়া, ডাবল রেড ফ্যাক্টর ইয়েলো সাইড কনুর না? আচ্ছা, এই কনুরটা আমার এখনো দেখা নাই, এ পর্যন্ত আমি দেখি নাই, সম্ভবত একদম নতুন একটা। আর এই পাঁচগুলো হলুদ, এই পাঁচগুলো হলুদ হবে। তো অনেক সুন্দর বেবি। এই বেবিটা কত দাম চাচ্ছিলেন ভাইয়া? 5000 টাকা। আচ্ছা, আর বাকি পাখিগুলো? এটা হলো গ্রিন চিক, এগুলো 4500 টাকা। এইগুলো হচ্ছে গ্রিন চিক কনুর, প্রত্যেকটার দাম হচ্ছে 4500 টাকা করে। আচ্ছা, আর ভাইয়ার কাছে কিছু ইম্পোর্টেড, ভাইয়ের এটা কি ইম্পোর্ট করা না আপনার হচ্ছে লোকাল বিট? খাঁচাটা দেখলে কিন্তু ভাইয়া অনেকেই মনে করে যে ইম্পোর্ট করা। খাঁচা হচ্ছে, হ্যাঁ, ভাইয়ের কাছে আমি এই খাঁচাটা বারবার দেখেছি, আপনারা হয়তো দেখে থাকবেন। তো ভাই, এই ব্লু রিংনেক জোড়াটা কত চাচ্ছিলেন? 32,000। এই ব্লু রিংনেক জোড়াটা চাওয়া দাম হচ্ছে 32,000 টাকা। আর পাশে একটা ব্লু রিংনেকের সাথে অ্যালবিনো, এই জোড়াটা কত চাচ্ছিলেন? এইটাও 32,000 টাকায় জোড়া। আচ্ছা, এখানে কিছু গ্রে ককাটেল দেখতে পাচ্ছিলাম, গ্রে ককাটেল একটা বেবি সহ আছে। এই ফ্যামিলি প্যাকেজটা কত চাচ্ছিলেন? 8,500 টাকা। এই ফ্যামিলি প্যাকেজটা চাওয়া দাম হচ্ছে 8500 টাকা। এই পাশে আর এক জোড়া ককাটেল রয়েছে, সিনামন পাল আর হোয়াইট ফেস ব্রিডিং পেয়ার। সিনামন পাল আর হচ্ছে হোয়াইট ফেস পাল। দাম কত চাচ্ছিলেন? 7000 টাকা। এখানে এক জোড়া ঝর্ণা পালের সাথে, এটা হচ্ছে সিনামন পাল আর ফন্টের দাম কত চাচ্ছিলেন এই জোড়াটা? এই পেয়ারটা দাম চা হচ্ছে 7000 টাকা। এটা কি টেম করা ভাই? এমনিতেই হাফ টেম। আচ্ছা, নিচে একটা রেনবো লরি দেখতে পাচ্ছিলাম, লরিটার দাম কত চাচ্ছিলেন? এক পিস মেল, 18,000 টাকা দাম। বয়স কতদিন বললেন? ব্রিডিং মেল। আচ্ছা, আর এই পাশে এক জোড়া গ্রিন চিক কনুর দেখতে পাচ্ছিলাম, এটা কত টাকা চাচ্ছিলেন? 10,000 টাকা রাখা যাবে, এটা নিউ এটা।
এটা নিউ অ্যাডাল্ট 10,000 টাকা রাখা যাবে। আর পাশে এক জোড়া অ্যালবিনো দেখতে পাচ্ছিলাম, অ্যালবিনো ব্ল্যাক আই, অ্যালবিনো রেড আই, এটা এই জোড়াটা কত চাচ্ছিলেন ভাইয়া? 12,000 টাকা। আচ্ছা, আর এখানে এক জোড়া গোল্ডিয়ান আছে, ব্লু আর একটা গোল্ডিয়ান ফিঞ্চ আছে এক জোড়া। গোল্ডিয়ান ফিঞ্চটা কত চাচ্ছিলেন? 4,500 টাকা। আর এই যে কাঠগড় বলে এটাকে 2500 টাকার জোড়া। আচ্ছা, এছাড়াও নিচে তিনটা লাভবার্ড রয়েছে, এগুলোর দাম কত করে চাচ্ছিলেন? 7,000 টাকা জোড়া। এটা সিঙ্গেল মেল 3,000 টাকা। আচ্ছা ভাই, আপনার ফোন নাম্বারটা বলুন। 01739 83 2668। আচ্ছা ভাইয়া, ধন্যবাদ। আসসালামু আলাইকুম সাদ্দাম ভাই, ভালো আছেন? ভাই আপনি তো টেম পাখি নিয়ে আসছেন। জি জি। পাখিটার বয়স কতদিন ভাইয়া? তো বয়স হচ্ছে আপনার 6 থেকে 6.5 মাস। 6 থেকে 6.5 মাস বয়স। আচ্ছা, পাখিটা কি টেম, কথা বলে? হ্যাঁ, মিঠু বলে। মিঠু বলে আর কি বলে ভাইয়া? মিঠু বলে আর শীষ দেয়। মিঠু বলে আর শীষ দেয়। তাছাড়া একদম পাখিটা একদম ফুল টেম দেখতে পাচ্ছেন, পায়ে রিং লাগানো আছে। তো ভাইয়া দাম কত চাচ্ছিলেন এটার? দাম হচ্ছে 8,000 টাকা। দাম চা হচ্ছে 8,000 টাকা। ওর ফেদারটা প্লাগ করে দেওয়া আছে, ও উঠতে পারবে না। আপনারা বাসার মধ্যে ছেড়ে ইচ্ছা মতো পালতে পারবেন। আপনাদের যদি বেবি থাকে, মোবাইলে খুব আসক্ত, গেম খেলে বা কার্টুন দেখে, সে সকল বাচ্চার জন্য এরকম একটা ফ্রেন্ডলি পাখি আপনারা যদি হাতে দিতে পারেন, আপনার বাচ্চারও অনেক ভালো হবে আশা করা যায়। তো ভাইয়া আপনার ফোন নাম্বারটা বলেন। 01998 01998 5857 5857 07। 07। ভাইয়ের লোকেশান? লোকেশন হচ্ছে মিরপুর 13 নম্বর। ভাইয়ের লোকেশন হচ্ছে মিরপুর 13 নম্বর। আচ্ছা ভাইয়া, ধন্যবাদ। ভাইয়া এটা কি মুরগির বাচ্চা এগুলো? এটা হচ্ছে কক মুরগি। এটা হচ্ছে কি কক মুরগি বলে? এটা পাকিস্তানি সাদা কক। পাকিস্তানি সাদা কক যেটা, এটা বড় হলে কি এই কালারই থাকবে? এটা সাদা কালার। এটা সাদা কালার, বড় হলে ফুল সাদা হয়ে যাবে। আচ্ছা, ছোটতে দেখতে অনেক সুন্দর লাগতেছে। ছোট ছোট বাচ্চার জন্য বাসায় পালার জন্য নেওয়া যাবে কি ভাই? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ছোট বাচ্চাদের জন্য বাসায় পালার জন্য নেওয়া যেতে পারে। আচ্ছা, আর এই পাশে আরো 2 ধরনের মুরগি দেখতে পাচ্ছিলাম, এগুলো কি মুরগি ভাইয়া? এটা হচ্ছে টাইগার মুরগি, ওটা হচ্ছে কক মুরগি। এটা হচ্ছে টাইগার মুরগি, এটা হচ্ছে কক মুরগি। এটা হচ্ছে, এটা কি? এটা লেয়ার। এটা হচ্ছে লেয়ার, আর এটা হচ্ছে টাইগার মুরগি। এটা হচ্ছে বড় হলে ওই যে ফাইট করে সেই সব মুরগির বাচ্চা এগুলো। আচ্ছা, 5 থেকে 5.5 কেজি ওজন। 5 থেকে 5.5 কেজি ওজন হবে। তো যারা বাসায় শৌখিনভাবে মুরগি পালতে যাচ্ছেন, তারা এই মুরগিগুলো কিনতে পারেন। তো ভাইয়া, টাইগার মুরগির বাচ্চাগুলোর দাম কত চাচ্ছিলেন? এটা হচ্ছে আপনার 40 টাকা পিস। টাইগার মুরগির বাচ্চার প্রত্যেকটা পিস হচ্ছে 40 টাকা। আর হচ্ছে লেয়ারটা কত চাচ্ছিলেন ভাইয়া? এটা হচ্ছে 35 টাকা। 35 টাকা। আর এই সাদাটা? সাদাটা 30 টাকা। সাদাটা না, আসলে রঙিন মুরগি, অনেক সুন্দর লাগতেছে দেখতে ভাইয়া। এগুলো হচ্ছে 40 টাকা। তো ভাই আপনার ফোন নাম্বারটা? ফোন নাম্বার আসলে দেই না। ফোন নাম্বার আসলে দেন না ভাইয়া। হচ্ছে মিরপুর 1 পাখিরাটে কি রেগুলার হবেন ভাইয়া? আপনি কি রেগুলার মুরগি নিয়ে আসবেন? এটা হচ্ছে মাঝে মধ্যে। আচ্ছা, মাঝে মধ্যে, যদিও মাঝে মধ্যে হয়তো আপনার ফোন নাম্বারটা শেয়ার করলে কোনো অসুবিধা নাই। কেউ যদি নিতে চায়, হিউজ পরিমাণে নেয়, তাহলে তো আপনি দিতে পারবেন নাকি? দেওয়া যায়, বাট আমি কন্ট্যাক্ট নাম্বার ইউজ করি। আচ্ছা, ফোন নাম্বার দিতে ইচ্ছুক না, আপনারা যদি পাখিরাটে আসেন, তো ভাইয়ের কাছ থেকে এই মুরগির বাচ্চাগুলো কালেকশন করতে পারেন।